Ladies and gentlemen, হোটেল প্যারাডাইসে আজকের সন্ধ্যায় আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবেন স্বপ্ন সুন্দরী মিস ঝিলমিল। এই ঝিলমিলে ঝিলমিলে রাতে, আলো আঁধারি রাতে, এক নিমেষে রং বদলে যাবে, কে জানে কখন কোথায়। হাই মায়া বিরাট, কত মায়া জানে, মিষ্টি হাসি হেসে হেসে আরো কাছে টানে। হাই মায়া বিরাট, কত মায়া জানে, মিষ্টি হাসি হেসে হেসে আরো কাছে টানে। শিকারি চেনা জানা লাগিয়েছে নিশানা, শিকারি চেনা জানা লাগিয়েছে নিশানা। কে জানে কখনকার বুকে যে কিভাবে লেগে যায়। রাত গায় শোনো এই রাত গায়, দেখো এই রাত গায়, শোনো এই রাত গায়। ঝিলমিলি ঝিলমিলি রাতে, আলো আঁধারি রাতে, এক নিমেষে রং বদলে যাবে, কে জানে কখন কোথায়। রাত গায় শোনো এই রাত গায়, দেখো এই রাত গায়, শোনো এই রাত গায়। Please lighter, please. এই লাইটটা আসলে জ্বলেই না। একই চুমকি তুমি? আমি কোনো চমকি টুমকি নয়, আমি মিস ঝিলমিল। তুমি চুমকি, তুমি ঝিলমিল নাও। নো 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 মিস্টার, আমি চুম্বক। তাই তো আমার আকর্ষণে তোমাদের মতো কত পুরুষ এখানে ছুটে আসে। তুমি ভুল করছো চুমকি, তুমি ভুল করছো। আরে দেয়ালা করছো কেন, মানে দেয়ালা করছো কেন? আরে স্পষ্ট করে বলো যে তুমি আমাকে ভোগ করতে চাও, আমার জীবন সাগরে তুমি সাঁতার কাটতে চাও। সোনা ডালে আপনি আমাকে ছি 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 চুমকি ছি, তুমি এত নিচে নেমে গেছো, এত নিচে নেমে গেছো, ছি ছি। আমি ওসব চমকি ভমকি নয়, আমি ঝিলমিল ঝিলমিল, আমি ঝিলমিল। নাম এবং সাজ পোশাক বদল করেও তুমি আমাকে ধোকা দিতে পারোনি। তুমি ধরা পড়ে গেছো, তার প্রমাণ তোমার ওই চোখে। কি দেখেছো আমার চোখে তুমি? মুখে মুখে সর্বাঙ্গে ফুটে উঠেছে নিজেকে লুকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা। ভুল দেখেছো, কিন্তু তুমি তো ভালো করে জানো চুমকি, তুমি বড় অসহায়, বড় একা। হ্যাঁ হ্যাঁ আমি অসহায়, আমি একা। আর আমাকে অসহায় বানিয়েছে তোমাদের মতো পুরুষ। না না চুমকি না, সেদিন তুমি এই তোমার দাদা আর শৈবালের কথা শুনে আমার ভালোবাসাকে উপেক্ষা করেছিলে। সেই জন্যই তো আমি আমার দুর্ভাগ্যের অগ্নি পরীক্ষা দিচ্ছি তন্ময়। তাহলে কেন কেন চুমকি আমার কাছে তুমি তোমার পরিচয় গোপন করছো? আমার এই অপরাধী মুখটা আমি কেমন করে তোমার কাছে দেখাবো তন্ময়? কিন্তু চুমকি তন্ময় তুমি আমাকে শাস্তি দাও, তোমার অপমানের প্রতিশোধ নাও তন্ময়, প্রতিশোধ নাও। চুমকি আমি নির্বোধ নই, জীবন খাতায় লাভ লোকসানের হিসাব মিলাতো শিখিনি। আর তাছাড়া তোমাকে শাস্তি দিলে সে ব্যথাটা যে আমার বুকেও লাগবে।
তুমি আমাকে আজও ভুলতে পারোনি তন্ময়, আজও ভালোবাসো। ছায়া কি তার কায়াকে ভুলতে পারে? হৃদয় কি পারবে তার স্পন্দনকে ভুলে যেতে? কিন্তু তন্ময়, তন্ময়, আমি যেমন বিবাহিতা তুমিও তো, আমি যেমন পরস্ত্রী তুমিও তেমনি বিবাহিতা। তবু তবু তোমার ভালোবাসা আজও আমার হৃদয়ে সমাহিত। আমি যে গতিহীন শুষ্ক একটা নদী, আর তোমার স্ত্রী প্রবাহিত একটা নদী। সেই নদীর জলে শরীর শীতল হয়, কিন্তু কিন্তু চুকি এই বুকের তেষ্টা মেটে না, এই বুকের তেষ্টা মেটে না। সুকন্যাকে নিয়ে সুখী নও তন্ময়? হ্যাঁ সুখী, সুখী সুখী সুখী, আমার বাইরেটা সুখী। অন্তরটাই যে বড় দুঃখী। তন্ময়, কিসের দুঃখ তোমার তন্ময়, কিসের? সন্তানের অভাব। তন্ময়, তোমার আমার পথটা আলাদা হলেও আমাদের সব ব্যথাটা কিন্তু সম। অনিবার্য কারণে সুপর্ণাকে আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু কিন্তু আমার আসল জায়গাটাই শূন্য থেকে গেছে। সুপর্ণা আমাকে সন্তান দিতে পারেনি, কারণ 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 সুপর্ণা বন্ধা। কি বলে? সুপর্ণা বন্ধা? সুপর্ণা বন্ধা, কিন্তু কিন্তু আমার ইচ্ছে তো বন্ধা নয়। আমিও সন্তান চাই, সন্তানের মুখ থেকে বাবা ডাক শুনতে চাই। তাই তো খেপা যেমন পরশ পাথরের সন্ধানে কোথায় কোথায় ছুটে বেড়ায়, আমিও তেমনি কল্পনার জগতে ঘুরে বেড়াই। কিন্তু কিন্তু চড়াই উতরাই বেগে যখন আমি বাস্তব জগতে ফিরে আসি, তখনই তো ব্যর্থতার হাহাকার আমাকে পাগল করে দেয়। চুমকি আমাকে পাগল করে দেয়, আমাকে পাগল করে দেয়। আমাদের পথ দুটো আলাদা হলেও আমাদের মানসিক যন্ত্রণাটা কিন্তু সেই এক। তার মানে তোমার যেমন কোনো সন্তান নেই, তেমনি আমার সন্তান অর্ঘেরও তো বাবা নেই। কিন্তু অর্ঘ তো শৈবালের সন্তান। না না, হলেও সেই পরিচয়টা আমি দিতে চাই না। আমি জানাতে চাই না ও একটা স্মাগলারের সন্তান। আমি জানাতে চাই না সে একটা নর্তকীর সন্তান। তাই তো আন্টি আন্টি, আজকে আমার সব পড়া রাইট হয়েছে। বল কেন বিগড়েছিস? বল কেন? মেরো না চুমকি, কেষ্টা, রাধা, তোরা এখান থেকে ওকে নিয়ে যা, এখান থেকে ওকে নিয়ে যা। অর্ঘকে এখানে থাকতে দাও। আমি তো আমার মা বাবার কথা তোমাকে জিজ্ঞেস করিনি, তাহলে আমাকে তুমি রাধা, কেষ্টকে তোরা নিয়ে যা। ওকে তুমি ছাড়িয়ে দিও না। প্রশ্ন আর উত্তরের মহামিলনের অমৃত যুগে তুমি বিভেদের প্রাচীর তৈরি করে দিও না চুমকি। অর্ঘকে তুমি চলে যা। তুমি কে গো আঙ্কেল? বলো তো আমি কে? তুমি কি আমার বাবা? বলিস না রে অর্ঘ, বলিস না। তোর কণ্ঠে ওই অমৃত ডাক শুনে তখন গ্রীষ্ম শেষে এক ফোঁটা বৃষ্টি পড়ে আমার মনের ভিতর প্রায় স্বপ্নের চারাটা একটু করে সজীব হয়ে উঠছে। হতাশার বালুকা রাশিতে লুপ্ত হয়ে যাওয়া এই বুকের পিতৃষ্ণের নদীটা একটু করে ভরে যাচ্ছে। বাবা, ডাক রে ডাক, তোর ওই পাগল করে কণ্ঠে তুই আমাকে বাবা বাবা বলে ডাক। অর্ঘ, বাবা তুমি খোকা বলে ডাকো, নীরব চোখে কেন তুমি ছেয়ে থাকো, ছেয়ে থাকো।